ଘୋଡ଼ା ଚାବୁ ଖାଇଲା ପରେ ବି ଗଧ ଭଳି ରହିବ, ତାକୁ ପେଲିଲେ ବି ଯିବନି, ଘୋଡ଼ା ଚାଳକ ଲଗାମ ଢିଲା କଲେ ବି ଯିବନି, ଯେତେ ଚେଷ୍ଟା କଲେ ଯିବନି, ସେ ଘୋଡ଼ା ରେସ୍ ଜିତିବ କି ନାହିଁ। ତୋ ଘୋଡ଼ାକୁ ଘୋଡ଼ା ଚାଳକ ପିଟେ ଛାଟରେ, ତୋ ଘୋଡ଼ା ଦୌଡ଼େ। ତେଣୁ ଭାଇ ଇଏ ସତ୍ୟ, ଆମେ ଭଗବାନଙ୍କ ଲୋକ ହେଇପାରୁ ସତ୍ୟ, କିନ୍ତୁ ଆମକୁ ମଧ୍ୟ ଭଗବାନ ଚାହାନ୍ତି ଆମେ ଏକ ଘୋଡ଼ା ରେସ୍ ସଦୃଶ। ଭାଇ ଆମେ ଜୀବନରେ ଯେଉଁ ଆମକୁ ଦୁଃଖ ଆସୁଛି କଷ୍ଟ ଆସୁଛି ନା, ଇଏ ଭଗବାନ ଆମକୁ ଛାଟକ ମାରୁଛନ୍ତି, ଚାଲ ତୁ ଜିତ, ଚାଲ ତୁ ରେସ୍ରେ ଆଗେଇ, ଚାଲ ତୁ ରେସ୍ରେ ଆଗେଇ, ଚାଲ ତୁ ଆଗେଇ, ଚାଲ ଛଟକା ମାରେ। ଯଦି ଆମେ ଗଧ ହବା ଘୋଡ଼ା ନହିଁ, ଆମେ ଚାବୁ ଖାଇଲା ପରେ ବି ଭାଇ, ସେଥିପାଇଁ ମୁଁ ତମକୁ ଚାବୁକରେ ମାରୁନି, ମୁଁ କଥାର ବାଣୀ ଦ୍ୱାରା ମାରୁଛି ତମକୁ। ତମେ ସୁଧୁରି ଯାଅ, ତୁମେ ଆଗେଇ ଯାଅ, ତୁମେ ଆଗକୁ ଚାଲ, ତାହାକି ତମେ ଜିନ୍ଦଗିରେ ଦୁନିଆର ରେସ୍ରେ ବିଜୟୀ ବନ, ତମେ ଜୀବନରେ ବିଜୟୀ ବନ, ତମେ ଜୀବନରେ ରେସ୍ରେ ଜିତ। ଭଗବାନ ମାନେ ଏବେ ବି ଆଜ୍ଞା ମୋତେ କାହିଁକି ଏମିତି ଦୁଃଖ ଦେଲ, ମୁଁ କହିଲି ସମୟ ଆସୁ ଜାଣିବୁ, ସମୟ ଆସୁ ଜାଣିବୁ, ସମୟ ଆସୁ ଜାଣିବୁ। ଆମ ରାମବାବୁଙ୍କର ସାନ ଇଏ ମୋତେ କହୁଥିଲେ, କହିଲେ ଆଜ୍ଞା ଏମିତି ଗାଡ଼ି ଗଲା, ବାଟେ ହେଇଗଲା ପଛରୁ, ହଁ ତାପରେ କ'ଣ ହେଲା ନା ସାଇଡ଼ ଡୋର ପିଟି ହେଇଗଲା, ଡୋର ବାହାରି ପଳେଇଗଲା, ହଁ ପଛ ପିଟିଦେଲା, ହଁ ତାପରେ କ'ଣ ନା ସାଇଡ଼ ଡୋର ପିଟିଲା, ସାଇଡ଼ ଡୋର ବାହାରି ଗଲା ନା, ହଁ ତାଙ୍କର କିଛି ହେଇନି, ମୁଁ କ'ଣ ହେଇଥାନ୍ତା କି ହଉ, ତାହେଲେ କ'ଣ ହେଇଥାନ୍ତା କି ନାହିଁ। କହିବାର ଅର୍ଥ ହେଉଛି ଯେ ଦୁନିଆରେ ଦୁଃଖ ଆସିବ, କଷ୍ଟ ଆସିବ, ପ୍ରଭୁ ମୋତେ କାହିଁକି ଦୁଃଖ ଦେଲ, ଭଲ ପାଇଁ ଦେଲି, ଚାହେ ତୋ ଡୋର ଭାଙ୍ଗଲା ତୁ ଡୋର ସଜାଡ଼ି ଦେବୁ, ତୋ ହାତ ଭାଙ୍ଗିଲେ ଛଅ ମାସ ରହିଥାନ୍ତା ତୋର, ସେ ଯାହା ବି ହଉ ନାଇଁ। କହିବାର ଅର୍ଥ ହେଉଛି ଯେଉଁ ଦୁଃଖ ଆସି କଷ୍ଟ ଆସି ଜାଣିବ ଇଏ ଭଗବାନ ତୁମକୁ ଛଟକାରେ ମାରିଛି, ତମର କୋଉଠି ଭୁଲ, ଆଗେଇ ଚାଲ, ଆଗେଇ ଚାଲ, ଆଗେଇ ଚାଲ, ଆଗେଇ ଚାଲ, ଆଗେଇ ଚାଲ, ଆଗେଇ ଚାଲ, ଆଗେଇ ଚାଲ। ତେଣୁ ମାନେ ସେଇଥିପାଇଁ କହେ ଯେ ଆମେ ଭଗବାନଙ୍କ ଲୋକ, ଆମେ ପ୍ରଭୁର ଲୋକ, ଆରେ ସିଏ ସିଏ ସବୁବେଳେ ଆମକୁ ଜିତିବା ପାଇଁ ଚାହୁଁଛି, ତମେ ଜାଣୁ ନା କାହିଁକି, ସିଏ ସବୁ ଜାଣେ ଭାଇ, ସବୁ ଖବର ଓଲେନେ ବାଲା ସବୁ ଜାଣିଛି। ରାମକୃଷ୍ଣ ପରମହଂସ ଦେବଙ୍କୁ କ୍ୟାନ୍ସର ହେଇଗଲା, ରାମକୃଷ୍ଣ ଦେବଙ୍କୁ କ୍ୟାନ୍ସର ହେଇଗଲା, ବିଭିନ୍ନ ଲୋକ ବିଭିନ୍ନ କଥା କହିଲେ, ବିଭିନ୍ନ ମେଡିସିନ ଦେଲେ, ବିଭିନ୍ନ ସେବା ଅର୍ଚ୍ଚନା ବି ଚାଲିଲା। ତ ସେତେବେଳେ ସ୍ୱାମୀ ବିବେକାନନ୍ଦ ମଧ୍ୟ ପାଖରେ ରହୁଥିଲେ, ତ ରାମକୃଷ୍ଣ ଦେବ ଚାରିଟା ବେଳେ କହିଲେ ମୁଁ ଟିକେ ପବନ ଖାଇବି, ବାହାରେ ବସିବି, ତ ରାମକୃଷ୍ଣ ଦେବଙ୍କୁ ବାହାରେ ବସାଗଲା। ତ କିଛି ଲୋକ ସେତେବେଳେ ତାଙ୍କର ବହୁତ ଭକ୍ତ ବନିଯାଇଥିଲେ, ତ ଆସି ବସି ଦର୍ଶନ କଲେ, ଏକ ବ୍ୟକ୍ତି କହିଲା, କହିଲେ ଠାକୁର ବା ରାମଦେବ ରାମକୃଷ୍ଣଙ୍କୁ କହିଲେ, ରାମକୃଷ୍ଣ ପରମହଂସ ଦେବଙ୍କୁ କହିଲେ, କହିଲେ ଆଜ୍ଞା ଆପଣଙ୍କୁ କ୍ୟାନ୍ସର ହେଇଗଲା ଶୁଣି ବହୁତ ଦୁଃଖ କଲି ନା, ହଁ ହଁ କହିଲେ ଆପଣ ତ ମାଆଙ୍କ ସାଙ୍ଗରେ ଡାଇରେକ୍ଟ କଥା ହେଉଛନ୍ତି, ଖାଇବାକୁ ଦେଉଛନ୍ତି, ସିଏ ଆପଣଙ୍କୁ ଖୋଇ ଦେଉଛନ୍ତି, ଆପଣ ତାଙ୍କ ଗୋଦରେ ଶୋଇଯାଉଛନ୍ତି, ଆପଣ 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 ତାଙ୍କର ଏତେ ସେବା କରୁଛନ୍ତି, ସିଏ ଆପଣଙ୍କର ମାଆ, ଆପଣଙ୍କ କଥା ଶୁଣୁଛନ୍ତି, ଆପଣ ସାଙ୍ଗରେ ମଣିଷ ଭଳି କଥା ହେଉଛନ୍ତି, ହଁ ହଁ ନା ଆପଣ ତାଙ୍କୁ ଟିକେ କହୁନାହାନ୍ତି, ନା କ'ଣ କହିବି, ନା ଆପଣଙ୍କୁ କ୍ୟାନ୍ସର ହେଇଯାଇଛି। କହିଲେ ତୁ କୋଉଠୁ ଆସିଲୁ, କହିଲେ ତୁ କୋଉଠୁ ଆସିଲୁ, କହିଲେ ମୁଁ ଟାଲିଗଞ୍ଜରୁ ଆସିଲି, କହିଲେ ଟାଲିଗଞ୍ଜରୁ ଆସିଲୁ, କୋଲକାତାର ପୁରା ଲାଷ୍ଟ, ତୁ ଏତେ ଦୂରରୁ ମୋ ରୋଗ ହେଇଛି ବୋଲି ଜାଣିପାରିଲୁ ନା, ହଁ ଆଜ୍ଞା ମୁଁ ଆପଣଙ୍କ ରୋଗ ହେଇଛି ବୋଲି 15-20 ଦିନ ହେଲା ଜାଣିଲି। କହିଲେ ତୁ ଏତେ ଦିନ ଏତେ ଦୂରରୁ ଜାଣିଗଲୁ ମୋର ରୋଗ ହେଇଛି ବୋଲି, ତ ମୋ ମା ମୋ ପାଖରେ ଅଛି କ'ଣ ଜାଣିନି, ତୁ ଏତେ ଦୂରରୁ ଜାଣିପାରିଲୁ ମୋର ରୋଗ ହେଇଛି, ମୋ ପାଖକୁ ଆସିଲୁ, ମୋ ମା ପାଖରେ ରହୁଛି, ପାଖରେ ଖୋଉଛି, ପାଖରେ ବସିଛି, ମୁଁ ତାର ସେବା କରିଛି କ'ଣ ଜାଣିନି। ତେଣୁ ତା ଯଦି ଇଚ୍ଛା ନାହିଁ, ତା ଯଦି ଇଚ୍ଛା ଅଛି କ'ଣ ମୁଁ ଜାଣିନି, କାରଣ କାଲିଟା ସିଏ ଜାଣେ, କାଲିଟା ମୁଁ ଜାଣେ। ତେଣୁ ମାନିବ ପୁନଃ ନେଇଗଲି, ଘୋଡ଼ାରେ ଘୋଡ଼ା ଦୌଡ଼େ ଆଗକୁ, କାହିଁକି ଜାଣେ ନା, କେବଳ ଘୋଡ଼ା ଚାଳକ ତାକୁ ଫଟକରା ମାରେ, ଛାଟ ମାରେ, ଚାଲ ଆଗକୁ, ଚାଲ ଆଗକୁ, ତତେ ରେସ୍ ଜିତିବା ପାଇଁ ପଡ଼ିବ। ମାନ୍ୟବର ଏ ଦୁନିଆ ଏକ ରେସ୍ ଭାଇ, ଏ ଦୁନିଆ ହଉଛି ଏକ ରେସ୍,
তো আমি যে বিভিন্ন প্রকার দুঃখ আসছি কষ্ট আসছি তোবি আমি অনেকবার কুচু আমি ভগবান কাই এত দুঃখ দেলে প্রভু আমি এত কষ্ট কাই দৌঁচাই ভাই এইপাই ভগবান তা ভক্ত কু কেবে কষ্ট দিয়ন্তিনি ভগবান তা ভক্ত কেবে মারন্তিনি ভগবান তা ভক্ত তারন্তি ভগবান তা ভক্ত কু দুঃখ এপাই দিয়ন্তি তাকি তু রেস রে জিত ভগবান তা ভক্ত এইপাই কি সেইপাই রামকৃষ্ণ দেব ঠিক কথা কইলে আরে সি কো জানিনি মোর কোন দরকার মোর কোন আবশ্যক সি কো জানিনি তেণু মু পুনঃ কুচি যে আমি ভগবান কু মন্দির কু যাও অনেক ব্যক্তি মন্দির কু যাতে অনেক ব্যক্তি ঠাকুর পাখু যাতে সমস্তে মাগতি প্রভু মোর অমক দে মোর সমক দে মোর সমক দে মোর সমক দে নাই কেতটা লোক কহতি ভগবান তু মেরা হয়ে যা তু মোর হয়ে যা তু মতো পড়িয়া তুই মোর দরকার আমি দেখো মন্দিরে বহুত লোক বহুত মাগতি হাত পতাই মাগুতে ঝোলি ফেলাই মাগুতে গামছা লুগা পকাই মাগুতে প্রভু দিও আমি বি দেখি প্রভু এইসা দিও এইসা কর দিও এইসা কর দিও কেতটা লোক কইছি প্রভু নাই তু মোর হয়ে যা তু মতে মিল যা বাস হাম তেরা তু মেরা হয়ে যা বাস নাই ভাই কে কহতে সেইপাই কইলি যে প্রকৃত লোক প্রকৃত ব্যক্তি না তো পরিস্থিতি বদলাইবে নি তোমাকে স্থিতি বদলাই দেবে কাজ আর যদি স্থিতি বদলি গেল না যদি যাহার স্থিতি বদলিলা সে কে পরিস্থিতিকে আশাই করবে না পরিস্থিতিকে অনেইব না কেবল সেইপাই কো হে ভগবান হে ঈশ্বর হে উপরওয়ালা চাহে যো বি যো রূপ রে ডাকো যো নাম রে ডাকো কেবল গোটে কথা মন রাখ ভাই যে হে ঈশ্বর সারথি কোন কইলা শরীর দেখ দেখিলি সংসার দেখ দেখিলি ঈশ্বর দেখ উপরওয়ালা দেখ মতে যো ছোটিয়া পরিবার দিলু প্রভু মু তাকু দেখুছি তাকু সম্ভালিছি এবং ততে ইয়াদ রাখিছি কর্তব্য যোটা করুছি সেই পাই কইলি তুমি চাকির করো দোকান করো মকান করো মোর কোনসি আপত্তি নাই ভাই কিন্তু তাকু ন ভুলো তাকু জনা প্রভু তু যা দিছি তোর দিয়া হুয়া দান ছোট মোর এ ঘর ছোট সংসার ও পিলা মানে শুনতিলি লাগি তো যো বি আজি মু পুনঃ মূল গুনে উচি যদি আজি কাহা কো পেন র পাওয়ার দেইছি ভাই তাকু গলত ইস্তেমাল মত কর যাহা কো ধন র পাওয়ার দেইছি কাহা কো খুশি র পাওয়ার দেইছি কাহা কো বহুত বহুত প্রকার পাওয়ার দেইছি কি কই পারি ভাই এক মন্ত্রী মনে বার কইলে এক মন্ত্রী কইলে আজ্ঞা দিন থিলা মো পাখরে লাইন লাইন গাড়ি রহুতলা মো পাখা মো রাস্তা জাম হেউতলা আজি মতে চপরাশি পচারনি কাই পচারিও চপরাশি মানে তাকে পিওন বি পচারনি পচারিও বি নাই ভাই কারণ তু তাকে প্রথম রু ভুলি যাই তু ভাবিল মো পাবার মোর সবদিন রহিব অসম্ভব কোনসি পহলবান কো মধ্য দেখো কোনসি পহলবান কো মধ্য দেখো পৃথিবীর কোনসি পহলবান মধ্য দেখো সিয়ে মধ্য শেষ সময়ে কোন হয়ে দিনকু দুইটা সকালে গোটে কুয়াড়ে গলা পহলবান আচ্ছা আচ্ছা পহলবান আমি দেখছি পিলা দিন ইয়ার সে তো রয়েছি পাওয়ার রয়েছি পহলবান সবুলে তন্দুরুস্ত করে বটি খাইবি জনে পহলবান দেখালে কলে মু কোড়িটা ডিম্ব খাওছি মু বড়িয়া মনে মনে কইলে আউ 20 বছর যাও পচাই কেতনা কম ঠিক যদি পহলবান ডেলি এক্সারসাইজ করি তার শক্তি রহু নাহি তোর শক্তি কোট রহিব ভাই ন কেবল দুনিয়ারে গোটিয়ে শক্তি রহে গোটিয়ে শক্তি রহে সৌছি ঈশ্বর শক্তি উপরওয়ালার শক্তি তেণু সবলে ভাব ইয়ে দিয়া হওয়া দান তোর কাহাকু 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 কলমর শক্তি দেইছি ভগবান পাওয়ার দেইছি কাহাকু চেয়ার পাওয়ার দেইছি কাহাকু রূপর দেইছি কার গুণর দেইছি বম্বের এক অ্যাক্টর মতে কইলে তোর এক সময় থা কোন দিলা এক সময় থা তো কোন হয়ে গেলা তু ভাবিল মোর তোর সে সময়টা হ্যাঁ যৌবনে মর্কটি রম্ভা অবশ্য টিভিরে ডাইরেক্ট এটা কই হবনি কিদিন বম্বেরে বি থিলি সাত তোর ভাই ভারত প্রতিমা করছি এক সময় এসা থা কোন তোর থিল তো সময় তো তো দেইদলা আরে জিয়ে দিলা সে নেই গেলা কারণ সে তোর নুহ তেনু ভাই পুনঃ কৌচি কাহাকু কাহাকু কুর্সির পাবার অছি কাহাকু কলমর পাবার অছি কাহাকু রূপর পাবার অছি কাহাকু রঙর পাবার অছি কাহাকু ধনর পাবার অছি মন রখ ভাই ইয়ে সব প্রভু তেরা দিয়া হুয়া দা আর যে দেই জানে যে দেই জানে সে নেই বি জানে সেথিপাই ইয়াদ রখ না তাকে সেইপাই তাকে মনে রখ যে প্রভু ইয়ে সব তোর দিয়া হুয়া দান মতে এটি কৃপা কর মো দ্বারা কিছু ভুল ন হউ মো দ্বারা সৎকারী হউ আর তু তো মোর অছু সবু জানু প্রভু এসব তোর
ছোট বড় এ ঘর ছোট সংসার যাহা কিছি দেইছ অল্প বহুত লোক আসি আগুক ন আসু কাহার কেবল ভগবান শ্রদ্ধা কর বিশ্বাস কর আরে ভাই সেই তো নিজের আজিকাল দুনিয়ার বহুত লোক বুড়া বুড়ি হয়ে গেল বার্ধক্য আসিগলে যদি কোণী কুণিয়া আসিলা বা কোণী বন্ধু আসিলা ঘর লোক কথা হচ্ছে তুমি সে ঠিয়া হোনি সে তুমি কটাক্ষ নয় নেব যে পড়াও ইনডাইরেক্ট ডাইরেক্ট নহলে বি মুখ এভাবে কবে তুমি পলাই যাবে সত্য ভাই সি তো নিজের মুসে কে ভাই মু ভগবান ব্যাস আসন ঝুট কৌনি পরমাত্মা ব্যাস আসন ঝুট কৌনি জীবনের কৌশি পুরাণ মু পড়িনি কৌশি রামায়ণ ইয়ে মহাভারত কে অধ্যায় পড়িনি ভাগবত কে অধ্যায় বসি পড়িনি কে মো জীবনের কেবল জানু যে ভগবান বাস্তু আমার আম তেরা ভাল পাওয়া ভাল পাওয়া পুরাণ কিছু পড়ি শরীর দেখ সংসার দেখ ঈশ্বর দেখ এই তো মোট ছোট বৈষ্ণব পরিবার না
प्रभु उसको ध्यान देना। सेवे कही मेरा छोटा सा वैष्णव परिवार, प्रभु आ जा तू एक बार, तू एक बार आ जाना। देख जब मानी जी Oh
इतना ध्यान देना भाई, रास रु यदि केबे बाहर आस ना, जे रास रु बाहर आसे से निराश हो जाए, तो जिंदगी ना मन रखा ता संग ना रास मत छोड़ना। जे रास रु बाहर आसे, जे रास को छाड़ दिए, जे रास रु बाहर आसे से निराश बन जाए, सेत पई तो कहे तुमको एति में निवेदन, जे भाई जे जो धर्म रहौ किंतु तुम परमात्मा से रास मत छोड़ो, निराश होई जीवन। खाली जो भी जो दे प्रभु ये तो दिया हुआ दान मु जाने ये तोर कृपा रु, आज कलम ताको तोर कृपा रु, आज कुर्सी ताको तोर कृपा रु, जहा किछि दैछो हे অনুরোধ করছি, চাহে মান ইয়া নমান দিট কথা মানিব, যে মানিবার লোক দিট কথা মানো, ন মানিবার কথা মোর অধিকার নাই জবরদস্ত করি আবার জীবন রে ভাই। ধ্যান দে না দিটা পুণ্য কর জীবন রে, দুই পুণ্য কর, এমিতি কিছু কাম কর, এমিতি কিছু পুণ্য কর যাহা বর্তমান পাই লাগিব, আউ কিছু এমিতি পুণ্য কর তাহা আগলা জন্ম পাই রইব। জীবন রে মিনিমম দুই প্রকার পুণ্য কর, যা বর্তমান পাই লাগিব, আউ কিছু এমিতি কর পুণ্য আগলা জন্ম পাই লাগিব। তা মানে আমার যে ডিপোজিট ঠিক থিব ভাই, আমি যা পূর্ব আমার টিকট ভিসা সার্টিফিকেট কনফর্ম হয়ে যাই থিব। জীবন পথ এ দেহ রথ, রথে বসিছ রে বতী কান্ত।